আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থী ভাইরা, আশা করি ভালো আছেন। তো যারা এনথ্রি বাজার স্টোর থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা স্টোর থেকে দেখছেন তাদেরকে ধন্যবাদ। তো আজকে যে প্রোডাক্টটি আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কনজিন। এটা হচ্ছে মার্কেটে 1 নাম্বার 2 নাম্বার আছে, সো দেখে নেবেন। এটা যেটা মার্কেটে রেট একদম কম দামে আপনারা নিচ্ছেন ওটা হচ্ছে হনজিন বা হংগিন, এরকম ধরনের একটা নাম রয়েছে। আর এটা হচ্ছে কনজিন। তো হনজিন আর কনজিন কিন্তু আলাদা প্রোডাক্ট। যেটা হনজিন ওটার হচ্ছে কালারটা এরকমই সেম, কিন্তু ওটার ফিনিশিংটা আপনি দেখলে বুঝতে পারবেন একেবারে ফ্যাত একটা কালার। আমি নিজে দেখেছি, সো ওটা আমরা সেল দিই না, এটা সেল দিই। ওটা একটা আমাদের কিনা কম পড়ে, ওই জন্য ওটা অনেকে কম রেটে দেয়। তো এটা হচ্ছে আমার কাছে 10 ফিট 9 ফিট অ্যাভেলেবেল রয়েছে কনজিনটা। এটা হচ্ছে মার্কেট প্রাইস আমরা 800 টাকায় সেল দিয়ে থাকি। যারা দাঁড়াস থেকে দেখছেন, যদি 800 টাকার নিচে থাকে তাহলে ভাববেন অফারে রয়েছে। আর এটা রিংগুলো অনেক সুন্দর, সবগুলো পিতলের স্টাইল করা রিং। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ব্লু কালার। এটা দিয়ে আমরা পানির ওয়েট মরছে, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ওগুলো দেখানোর দরকারই নাই, মুখের কথা যথেষ্ট। তো এটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ব্লু কালার। তো দেখতে পাচ্ছেন এটা মাথাটা কিন্তু শক্ত, লং কাস্টিংয়ের জন্য কিন্তু এটা পারফেক্ট। তো এটা হচ্ছে লং কাস্টিংয়ের জন্য, কিন্তু এটা হচ্ছে একটা পারফেক্ট রড। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, যে যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা দালাল স্টোরটি দেখছেন স্টোরটি ফলো করলে 60 টাকার ভাউচার কালেক্ট করবেন। তো এটা হচ্ছে এখন 9 ফিট 10 ফিট অ্যাভেলেবেল রয়েছে কনজিন। এটা কনজিন ফিশিং এটা নাম। এটা হচ্ছে অনেক ভালো একটা ফিশিং রড। এখানে হচ্ছে ফোমের, ইজিভাবে ধরতে পারবেন। এটা হচ্ছে মজবুত। আর এখানকার যে মেশিন লাগানো গ্রিপটা, এটা কিন্তু ডবল গ্রিপের। দেখুন, কম দামের মধ্যে পারফেক্ট, মানে লং কাস্টিংয়ে যারা নেন তাদের জন্য এটা পারফেক্ট। এটা 10 ফিট হচ্ছে পড়বে 800 থেকে, অফারে 750 কি 600, 760 টাকা এরকম পড়বে 10 ফিটটা। 9 ফিটটা হয়তো 720 বা অনেক টাইমে 700 টাকায় আমরা অফারটা দিয়ে থাকি। তো এটা হচ্ছে 10 ফিট। আমি ওয়েটটা একবার মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখছেন 0 আছে, এখানে আমি দিয়ে দিলাম। তো এটার হচ্ছে ওজন আসছে 289 গ্রাম। তো এটার ওজন আসছে 289 গ্রাম। আপনার মাথায় রাখবেন 289 গ্রাম। তো এটা লং কাস্টিং আপনারা মাছ মারতে পারবেন। 20 বিঘা পুকুরে আপনারা ইচ্ছা করলে মিডিল অবধি থ্রো করতে পারবেন। 250 গ্রাম প্লাস লাডো থ্রো করা যায়। এটা হচ্ছে লংয়ের জন্য বেস্ট, ওজন বেশি দেখতে পাচ্ছেন। তো সবসময় লং কাস্টিংয়ের জন্য 200-250 গ্রামের, মানে 250 গ্রামের উপরে রড ইউজ করার চেষ্টা করবেন। 300 হলেও সমস্যা হয় না। তো আপনারা সবসময় বড় রড না ইউজ করবেন। তো দাম কম এই কারণে যে প্রোডাক্টের ওয়েটটা একটু বেশি। তো সবসময় আপনারা মাথায় রাখবেন যে প্রোডাক্ট কোনো না কোনো কারণে প্রোডাক্টের রেট বেশি থাকে বা কম থাকে। আর এটা হচ্ছে প্রপারলি কার্বন অ্যান্ড ফাইবার মিক্সড করা রড, পুরোপুরি প্রপারলি কার্বনের না। আর প্রপার কার্বনের রডের দাম বেশি হয়ে থাকে, এটা মাথায় রাখবেন। 1500 টাকার নিচে কোনো কার্বনের রড বাংলাদেশে পাওয়া যায় না। আর যেগুলো বলে বেড়ে যারা বিক্রি করে সেটা অরিজিনাল কখনোই হয় না, কার্বন ফাইবার মিক্সডই থাকে। তো যারা রাস্তায় দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার ইউটিউব থেকে দেখলেন তাদেরকে ধন্যবাদ। তো ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর প্রোডাক্টটা নিতে চাইলে ডিসক্রিপশনে দেখুন এটা দারাজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে অর্ডার করবেন। আর ডিটেলসে জানতে চাইলে কমেন্ট করবেন, আর ডিসক্রিপশনে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন কী করে আমাদের সাথে আমার প্রোডাক্টের বিষয়ে আপনারা ডিটেলসে জানতে চাইবেন, সেটা অবশ্যই জানাবেন। তো এনথ্রি বাজার তারা সব যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্টোরি ফলো করবেন, প্রোডাক্ট ভালো লাগলে রিভিউ দেবেন, আর রিভিউগুলো দেখে আপনারা অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।